তিনটে এমন অদ্ভুত অ্যালার্ম ঘড়ি যেগুলো আপনার ঘুমের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। নাম্বার 3। তো প্রথমে এই অ্যালার্মটা দেখুন। সিনেমায় অ্যাকশন বলার সময় যেমন এই বোর্ডটা মারতে হয়, তেমনই অ্যালার্মটা বাজার পর আপনাকে এটাকে মারতে হবে, তবেই এটা বন্ধ হবে। নাম্বার 2। এবারে এই বাস্কেটবল অ্যালার্মটি দেখুন। অ্যালার্মের সময় হয়ে গেলে আপনাকে পরপর এইভাবে 5টা বাস্কেট করতে হবে, তবেই অ্যালার্মটা বন্ধ হবে, না হলে এটা জোরে জোরে বাজতেই থাকবে। এবার শেষের অ্যালার্ম ঘড়িটি দেখার আগে আপনি যদি আল্লাহকে মানেন তাহলে লাইক করুন, আর যদি মহাদেবকে মানেন তাহলে কমেন্ট করুন, আর আপনি কোন সৃষ্টিকর্তাকে মানেন সেটা আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 1। এবার এই অ্যালার্মটা দেখুন। এই অ্যালার্মে আগে থেকে একটা টাকা রেখে দিতে হবে, আর অ্যালার্ম বাজার 10 সেকেন্ডের মধ্যে আপনি যদি বিছানা ছেড়ে না ওঠেন তাহলে অ্যালার্মটা আপনার টাকাটা ভিতরে ঢুকিয়ে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে দেবে।